ভূমিকম্পে কেঁপে উঠল ইসরায়েলের মাটি। ভয়াবহ ভূমিকম্পের ফলে কিছু বুঝে ওঠার আগেই আতঙ্কিত হয়ে পড়ে ইসরায়েলিরা। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্পন কেন্দ্র ইএমএসসি জানিয়েছে 15 জানুয়ারি স্থানীয় সময় সকাল 9টার দিকে ইসরায়েলে অনুভূত হয় ভূমিকম্পটি। সংস্থাটির তথ্য মতে ইসরায়েলে ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল দক্ষিণ ইসরায়েলের দিনোমা এলাকায়। কম্পনের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। ভূমিকম্পের ফলে ডেড সি ও দক্ষিণ নেগেভ অঞ্চলে সতর্কতা জারি করা হয়। এদিকে জার্মান রিসার্চ সেন্টার ফর জিও সায়েন্সেসও দক্ষিণ ইসরায়েলে 4.2 মাত্রার ভূমিকম্পের তথ্যটি নিশ্চিত করেছে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড আদম জানিয়েছে, ভূমিকম্পটিতে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। সাজিদ আনিল, ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।